শুভ সন্ধ্যা। শব্দকল্পদ্রুমের আজকের এই অনন্য ও নান্দনিক আয়োজন নিঝুম বৃষ্টির সুরে আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে বৃষ্টি স্নাত শুভেচ্ছা। আজ আমাদের একত্রিত হওয়ার উপলক্ষ ঋতুরাজ্য পেরিয়ে আসা রূপবতী বর্ষা। গ্রীষ্মের তীব্র দাবদাহে চাতকের মতো তৃষ্ণার্ত ধরণী যখন আকুল হয়ে ওঠে, ঠিক তখনই মেঘের জটা বেয়ে ঝমঝমিয়ে নেমে আসে আষাঢ়ের প্রথম ধারা। বর্ষা তো কেবল মেঘের গর্জন বা বৃষ্টির জলছবি নয়, বর্ষা মানে এক অদ্ভুত একাকিত্ব। বর্ষা মানে স্মৃতির জানালায় কড়া নাড়া পুরনো কোনো চেনা সুর। আর বর্ষা মানে হৃদয়ের গহীনে লুকিয়ে থাকা সুপ্ত কবিতার নতুন করে জেগে ওঠা। মেঘলা আকাশ, কদম কেয়ার মায়াবী সুবাস আর টিনের চালে কিংবা জানালার কাছে বৃষ্টির রিনিঝিনি নূপুরধ্বনি, এই সবকিছু মিলে প্রকৃতিতে যে এক মায়াবী আবহের সৃষ্টি করে, তা যেন অবচেতন মনকে এক নিমেষে কবিয়ে বানিয়ে তোলে। তাই যুগে যুগে কবিরা বর্ষাকে ভালোবেসেছেন, বৃষ্টির প্রতিটি ফোঁটায় খুঁজে পেয়েছেন জীবনের নতুন নতুন ছন্দ। আজকের যান্ত্রিক ও ব্যস্ততার যুগে আমরা হয়তো যে যার ঘরে স্ক্রিনের উপারে বন্দি, কিন্তু মেঘের তো কোনো সীমানা নেই, আর সীমানা নেই আমাদের মনের, আমাদের কবিতার। তাই শব্দকল্পদ্রুমের এই অনলাইন মঞ্চে আজ আমরা এক হয়েছি বৃষ্টির সেই আদিম ও অকৃত্রিম সুরকে শব্দের ফ্রেমে বন্দি করতে। আজকের এই পুরো আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ও নির্দেশনায় রয়েছেন আমাদের সবার প্রিয় ও শ্রদ্ধেয় ব্যক্তিত্ব নাজমুল আহসান। তারই সুনিপুণ পরিচালনায় আজ আমরা এক সুতোয় গেঁথেছি কাব্যপ্রেমীদের এই মেলবন্ধন। আজকের এই সন্ধ্যাকে অনন্য করে তুলতে আবৃত্তিতে অংশ নিচ্ছেন শব্দকল্পদ্রুমের পরিবারের এক ঝাঁক গুণী ও প্রিয় শিক্ষার্থী স্বজন। আজকের এই আসরে আমাদের সাথে থাকছেন মিমহা বিনতে মনির, লোনা আফরোজা, তুষারকান্তি রায়, শেখ হালিমা ফারহানা মিতু, স্বর্গহৃদয় রাত্রি, জলি খাতুন, এবং আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে সবার মতো থাকছি আমি হীরা আক্তার। বাইরে বৃষ্টির শব্দের সাথে তাল মিলিয়ে আসুন আমরাও আজ ডুব দেই শব্দের এক মায়াবী ও অপার্থিব জগতে। আমাদের প্রিয় বন্ধুদের কণ্ঠের জাদুতে আজ আমরা সবাই ভিজে যাব কবিতার এক পলিমাটি মাখা শ্রাবণ ধারায়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের অনলাইন কবিতার আসর। উপভোগ করুন আজকের এই দারুণ কাব্যিক সন্ধ্যা, নিঝুম বৃষ্টির সুর। পড়ছি কবি মহাদেব সাহার বর্ষা, বৃষ্টি কিংবা ভালোবাসার কবিতা। এই একখণ্ড সাদা কাগজের উপর মেঘ এসে যখন দাঁড়ায়, তখন প্রতিটি অক্ষর হয়ে ওঠে এক একটি বৃষ্টির ফোঁটা। শব্দগুলি বর্ষাকাল, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, বিন্দু বিন্দু অশ্রুর কবিতা। মেঘ ভাঙতে ভাঙতে দক্ষিণ গোলার্ধ থেকে উত্তর গোলার্ধে যায়, আবার উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধে যায়। সাদা কাগজের উপর পড়ে থাকে স্মৃতি, ভালোবাসার গন্ধ। আমি হাত বাড়িয়ে সেই মেঘ বৃষ্টির স্বর্ণ মুদ্রা কুড়াতে থাকি। এই সাদা কাগজ মুহূর্তে হয়ে ওঠে বিরহী মেঘদূত, অথই গীতবিতান। কাগজ আবিষ্কারের পূর্বে মানুষ হয়তো প্রেমের কবিতা লিখে রেখেছিল ওই আকাশে। সেই ভালোবাসার কবিতা এই এই বৃষ্টি, এই ভরা বর্ষা। আবৃত্তি করছি কবি সালাম তাসিরের কবিতা এই বর্ষায়। এই বর্ষায় তুমি বৃষ্টি হয়ে এসো, দুহাতে রেশমি চুড়ির কিনকিনি,
দুপায়ে নুপুরে ধ্বনি রিমঝিম বাতাসে, অথবা তুমি নদী হয়ে যাও এই শ্রাবণে, মেঘের আঁচলে ঢেকে রাখো অনন্ত যৌবন। তুমি সন্ধ্যা মালিনী হয়ে এসো, জলপাত্রে রাতের আঁধার ঘুমিয়ে রবে, উঠুনে ঝাড়বাতি জেলে দিবে জোনাকির দল। প্রেয়সীর ছায়া তোমার হাসনাহেনা চোখে, আমার পর্ণকুটির আলোকিত করো শ্রাবণ ধারায়। তুমি জল থই থই আকাশ নদী হলে, জলাশয়ে এক ঝাঁক তরুণ হাঁস জল স্বাদ নেয়। ওরাও ভালোবেসে জীবন কাটায় নবীন জলে। বাণীর জলে ভেসে থাকা ফসলের মাঠ, সন্তান হারা কৃষকের ব্যথাতুর, সময়ের ক্যানভাসে বর্ষার নান্দনিক রূপ চিত্রায়িত হয়। এই ভরা বর্ষায় তুমি কদম হয়ে ফোটো, কানে সেই দুটি পাখি ভেজা রোদে পালক শুকায়। মনের নদীতে উপচে পড়া কবিতার ঢেউ হয়ে তুমি অশ্রু ধারায় সিক্ত করো চৈত্রের দহন। তোমার আবেগী মন ভিজে যাওয়া চুলের অরণ্যে সুখ খোঁজে, আলিঙ্গনে বৃক্ষপত্র নৃত্য করে শাখা প্রশাখায়। তোমার কাজল চোখে তৃষ্ণা মেখে জল খুঁজে, তুমি অমৃত স্বাদে উষ্ণ করো প্রথম যৌবন। আমি থেকে যাওয়া নদীর মতো তোমাকে চাই এই বর্ষায়। একখানা হাত বুদ্ধদেব বসু। আকাশে জমেছে মেঘ, পথ নিরিবিলি, সব চুপ, রাত দুপোহর। বাড়িগুলি অন্ধকার, পথের দুধারে ঘুমায় শহর। শরীরে জমেছে ক্লান্তি, দুই চোখে ঘুম। হেঁটে হেঁটে একা ফিরি বাড়ি। এখনই আসিবে বৃষ্টি, তাই জোর করে চলি তাড়াতাড়ি। হঠাৎ পথের মোড়ে একটি বাড়ির নিচের ঘরে জানালায় দেখিলাম ম্লান নীল ইলেকট্রিকের আলো দেখা যায়। শুধু এই জানালায় আলো জ্বলিতেছে, অন্ধকার শহর নিরালা। কাছে এসে চোখ তুলে যেই তাকালাম, বুঝিল জানালা। নিলাম তাহারি ফাঁকে পলকের তরে একখানা সাদা হাত দেখে। দুইটি কপাট এসে বুঝিল তখনই, দুই দিক থেকে। একখানা সাদা হাত, কয়টি আঙুল, আংটির হীরার ঝলক, মণিবন্ধে সরু রুলি, ম্লান নীল আলো, চোখের পলক। আবার দু চোখ ভরে ঘুম জমে এলো। সকল পৃথিবী অন্ধকার। এই কথা না জেনেই মৃত্যু হবে মোর। হাতখানা কার? এসেছি নিজের ঘরে, বৃষ্টিও এসেছে। হাওয়ার চিৎকার যায় শোনা। যার হাত, কাল তার মুখ দেখি যদি, আমি চিনিব না। বিছানায় শুয়ে আছি, ঘুম হারায়েছে। না জানি এখন কত রাত। কখনো সে হাত যদি ছুঁই, জানিব না এই সেই হাত। শুনছিস কঙ্কনা, এই শব্দটার জন্য আমি চাতক পাখির মতো সারা বছর অপেক্ষা করে থাকি। মনে হয়
আকাশটা যেন তার বুকের ভেতর জমে থাকা সব অভিমান আজ একসাথে উঠে আসে। তোর এই কবি কবি ভাবটা আর গেল না শাওন। আকাশ অভিমানী উজাড় করছে নাকি বঙ্গোপসাগরের নিম্নচাপ, সেটা বড় কথা নয়। বড় কথা হলো এই বৃষ্টিতে এখন বাড়ি ফিরবো কিভাবে? রাস্তাঘাটের যা অবস্থা! ধুর, তুই না একদম বেরসি। জ্যাম, জলকাদা এসব তো জীবনের চেনা রুটিন। কিন্তু এই যে জানালার কাঁচ ছুঁয়ে জলবিন্দুগুলো গড়িয়ে পড়ছে, এই যে মাটির একটা সোদা গন্ধ, এই গন্ধটা কি রোজ পাওয়া যায়? সোদা গন্ধটা সত্যি চেনা, বড় বেশি চেনা। আচ্ছা শাওন, তোর মনে আছে আমাদের সেই স্কুল ছুটির দিনটার কথা? কোন দিনটা? যখন আমরা ছাতা হারিয়ে ফেলে ছাতা মাথায় মাঝ রাস্তা দিয়ে দৌড়েছিলাম। হ্যাঁ, আর তুই তো জল ভরা গর্ত না দেখে ধপাস করে পড়ে গেলি। তোর পুরো সাদা ফ্রকটা কাদায় ভূত হয়ে গিয়েছিল, আর তুই কান্নাকাটি না করে কাদার মধ্যে বসে আকাশের দিকে তাকিয়ে হা হা করে হাসতে শুরু করলি। ও ঈশ্বর, হ্যাঁ মনে পড়েছে। তুই তো ভয়ে কেঁদেই ফেলেছিলি, বাড়িতে দেখলে বকবে। তারপর আমরা দুজন মিলে ভিজতে ভিজতে গান গাইতে গাইতে বাড়ি ফিরেছিলাম। মা সেদিন কি বকুনিটাই না দিয়েছিল, কিন্তু পরক্ষণে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজাও খাইয়েছিল। সময় কত দ্রুত বদলে যায়, তাই না রে? শৈশবের সেই বৃষ্টি মানে ছিল শুধু ওই আনন্দ, কাগজের নৌকা আর স্কুল ছুটি। আর এখন দিন বদলের সাথে সাথে বৃষ্টি নামলে মনে হয় বাইরে বেরোনো যাবে না, কাজ আটকে যাবে, চারিদিকে কত শত চিন্তা। আর পুরনো কিছু মানুষের কথা মনে পড়বে। সব সময় সব বুঝে যায়, তাই না? তোকে আমি চিনি কঙ্কনা, তুই যখন খুব বেশি বাস্তববাদী হওয়ার ভান করিস, তখনই বুঝবো তোর ভেতরে কোনো মেঘ জমেছে। আজ কি তার কথা মনে পড়ছে যে বৃষ্টির দিনে প্রথম তোর হাত ধরেছিল? মানুষটা আজ অন্য এক দিগন্তে হারিয়ে গেছে শাওন, কিন্তু এই বৃষ্টিটা তো একই রয়ে গেছে। প্রতিবার যখন এই ঝুম বৃষ্টি নামে আমার মনে হয় সেই চেনা সুরটা যেন আবার আমাকে ডাকছে। এক অদ্ভুত একাকিত্ব, অথচ তার মাঝেও কেমন এক অদ্ভুত শান্তি। বৃষ্টি আসলে একটা ইরেজার, বুঝলি? এটা যেমন প্রকৃতির ধুলো বালি ধুয়ে দেয়, তেমনি আমাদের মনের ভেতরে জমে থাকা কষ্টগুলোকে একটু হালকা করে দেয়। কাঁদতে চাইলে বৃষ্টির চেয়ে ভালো সঙ্গী আর কেউ নেই রে কঙ্কনা। কেউ তোর চোখের জল দেখতে পাবে না। তুই আসলে একটা পাগল, তবে পাগলামিটার জন্য বোধহয় এই চার দেয়ালের মাঝেও আমি একটু খোলা হাওয়া পাই। তাহলে আর দেরি কেন? চাটা শেষ কর। আজ কোনো ল্যাপটপ নেই, কোনো কাজের তাড়া নেই। আজ শুধু আমি আর এই শ্রাবণের গান। হ্যাঁ, আজ শুধু বৃষ্টির গান। শ্রাবণের ধারার মতো তরুক ঝরে, তরুক ঝরে তোমারি তোর আমার মুখের পরে, বুকের পরে শ্রাবণের ধারার মতো তরুক ঝরে, তরুক ঝরে। রাগ করো না রায়, নির্মলেন্দু গুণ। বৃষ্টি তো হবেই, বৃষ্টি তো হওয়ারই কথা। বর্ষাকাল তো,
আম, কাঁঠাল ও বৃষ্টি মিলে মিশে একাকার। তবে বৃষ্টি এলে আমি প্রথমে যা করি তা হলো আমার ঘরের দরজা জানালাগুলো ভালো করে বন্ধ করে দিই। বৃষ্টির একটা ফোঁটাও যেন ঘরের ভিতরে ঢুকতে না পারে। জানি ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে কাউকে স্বাগত জানানোটা ঠিক নয়। এটা অভদ্রতার শামিল। তাই আমি বৃষ্টিকে স্বাগত জানিয়ে বলি, রাগ করো না রায়। তোমার ঠাঁই তো আমার ঘরের ভিতরে নয়। তুমি তোমার সমস্ত বৃষ্টি আমার মনের ভিতরে ঢালো। আমার ঘরের দরজা জানালায় ঝাপটা মেরো না। পড়ছি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আনন্দ ভৈরবী। আজ সেই ঘরে এলায়ে পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহনবাসীতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি? সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি? সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর? সে কি জানিত না আমি তারে যত জানি আনখ সমুদ্দূর? আজ সেই ঘরে এলায়ে পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। নিঝুম বৃষ্টির সুর, শামসুর রহমান। সাঁওতাল রমণীর মতো যে অন্ধকার দিগন্তে স্তব্ধ, তা এখন শহরের উপর খুব নিচু হয়ে ঝুঁকে পড়েছে। ওর নিঃশ্বাস অনুভব করি ত্বকে। থমথমে গুমুট ছেঁড়া হাওয়ায় ঈষৎ সইত। শহরের চোখের পলক না পড়তেই বাতাসের প্রচণ্ড মাতলামি, নিমিষে হাজার হাজার দরজা জানালা বন্ধ। আকাশ ফুটো করে বৃষ্টি এলো, অগণিত ঘোর শাওয়ারের মতো আওয়াজ। মেঘের বুকে বিদ্যুৎ তরবারি ঝলসানি, কান ফাটানো বাজের শব্দ। একটানা বৃষ্টির সুর ঝরে। শিশুপল্লীর ছাদে, গোশালের টিনে, রাধাচূড়া গাছের পাতায় নিঝুম বৃষ্টির সুর ঝরে হতশ্রী বস্তির খোলার ঘরে আর শহরের উঁচু কপালের এলাকায়। ঘুমের ভেতরে অবচেতন মনের খনিতে বৃষ্টির সুর ঝরে আমাদের ভালোবাসার উপর, আমাদের মিলন এবং হু হু বিচ্ছেদের উপর। আমাদের স্বপ্নেরা বৃষ্টির জালে আটকা পড়ে, ছটফট করে চকচকে রূপোলি মাছের মতো। আমি আমার ছোট ঘরে বসে আছি, একা এবং নিশ্চুপ। আমার মাথায় বৃষ্টির শব্দময় শব্দহীনতা আর একটি হয়ে উঠতে চাওয়া কবিতার অস্পষ্ট মেঘমল্লার এবং তোমার স্মৃতি মোহন কম্পন। তুমি অন্ধকার বারান্দায় একাকিনী বসে দেখছ বৃষ্টি কমল চুমুক খাচ্ছে আম গাছের পাতার ঠোঁটে। তোমার নিঃসঙ্গতাকে স্পর্শ করে নিঝুম বৃষ্টির সুর, আমার শূন্য বিছানা ভেলার মতো ভাসমান অথই বেদনায়। তোমার এবং আমার হাতের মাঝখানে জলজ দেয়াল, কে যেন বাইরে দাঁড়িয়ে ক্রমাগত পান করে চলেছে শ্রাবণের আড়ক। যখন বৃষ্টি দেখি
তোমার প্রগাঢ় চোখের অশ্রু জল মনে পড়ে, আর তোমার চোখের জলে শ্রাবণ ধারা খুঁজে পাই। অধরা ১ আরিফ হায়দার। আজ সারাটা দিন বৃষ্টি হবে। আকাশে কালো মেঘের মিছিল দৌড়েই চলেছে। এর মধ্যে হাওয়ার সাথে দু এক ফোঁটা বৃষ্টি শরীর ছুঁয়ে যায়। অনেকদিন থেকেই বুকের ডান পাশটা ব্যথা করছে। হয়তো বেশি দিন বাঁচা হলো না। তারই সাথে চোখের অস্পষ্টতা ক্রমে বেড়েই চলেছে। ডাক্তারবাবু জানিয়ে দিয়েছেন, ডান পাশের ব্যথাটা যদি কোনোভাবে বাম দিকে পৌঁছতে পারে, তবে জীবনের মানে এ জন্মের মতো আর খোঁজা হবে না। এই সামান্য শরীরটাকে বাঁচাতে কত রকমের নিষেধাজ্ঞা আবহাওয়া দপ্তরে। সমস্ত নিষেধাজ্ঞা অমান্য করে আকাশ ফুঁড়ে নেমে এলো বৃষ্টি। নিজেকে বাঁচাতে ছুটে যায় পিএসসির করিডোরের আঙিনায়। আমার মতো অনেকেই বাঁচাতে ব্যস্ত নিজ নিজ শরীরটাকে। কোথাও এতটুকু ফাঁকা নেই যেখানে আমার শরীর ঠাঁই নেবে। এরই মধ্যে আমার পেছনে একটি নারীর কণ্ঠস্বর। সব কি আর একসাথে আশা করা ঠিক? সাধন, আপনি কোন দিকে যাবেন? আমি বামপন্থী। আপনি? স্বভাবতই বলতে হয় আমি ডানপন্থী। পৃথিবী গোল ডিমের মতন। আচ্ছা, বলুন তো, ডিম কি গোল? আচ্ছা, ডানপন্থী বামপন্থীর সাথে ডিমের কি সম্পর্ক? আছে। যদি ডিমের মতন গোল হয়, তাহলে আপনার সাথে আবার দেখা হবে। কাল এখানে আসবেন কি? যদি পদ্য লিখতে না বসি। শুনুন, পদ্য শোনবার জন্য কিন্তু একজন শ্রোতা চাই। বিশ্বাস করি। আবার এও বিশ্বাস করি যে একজন শ্রোতার কাছে কবির দৃষ্টি ঝাপসা হলো কবির কাছে তা হয় না। আপনার কথাতে পদ্য ছাড়া আর কিছুই খেলে না বুঝি? দেখুন, কবিতা শুনতে ভালো লাগে। ভাল লাগে? দেখুন, ভালো লাগা আর ভালোবাসা মনোবিজ্ঞানের পাতা এ4 ও4, শুধু ওই প্রকার আসা যাওয়া। সত্যি আপনি একা। তাহলে বিদায় ডানপন্থী। কাল দেখা হবে বামপন্থী। এভাবেই সাধনের সাথে অধরার প্রথম দেখা, প্রথম কথা। তারপর অনেকটা দিন বহমান। আপনি থেকে তুমিতে, তুমি থেকে অনেক গহীনে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো
ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনমনে, তুমি আসবে ওগো হাসবে, কবে হবে সে মিলন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হুম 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 হুম, লা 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 লা, ওগো তোমার নিমন্ত্রণ। বৃষ্টি, কবি জীবনানন্দ দাশ। কেমন বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে যে বৃষ্টি ঝরে, রোদে যে বৃষ্টি ঝরে আজ। কেমন সবুজ পাতা, জামির সবুজ আরো, ঘাস যে হাসির মতো, রোদ যে সোনার মতো ঘাসে, সোনার রেখার মতো, সোনার রিংয়ের মতো, রোদ যে মেঘের কোলে, তোমার কালের টোলে রোদ। তোমার চুলে যে রোদ, মেঘের মতন চুলে, তোমার চোখে যে রোদ, সেও যে মেঘের মতো চোখ। আকাশে সোনালি চিল পাখনা ছড়ায় কাঁদে, এমন সোনালি চিল সোনালি রেণুর মতো ঝরিছে কান্না। আহা, মিশরে শুনেছি যেন কবে, আকাশে এমনি ছেঁড়া ময়লা মেঘের রাশ, পড়েছে তাদের ছায়া নীলের নিঝুম পিরামিডে। এমনি সোনালি রোদ, সোনার থামের মতো, ঘিয়ের শিখার মতো রয়েছে আকাশ ছিঁড়ে। তবু কেঁদেছে সোনালি চিল এমনি আকাশ ঘুরে। শুনেছি মিশরে আমি হাজার হাজার যুগ আগে, তোমার চুলে যে রোদ, মেঘের মতো চুলে, তোমার চোখে যে রোদ, সেও তো মেঘের মতো চোখ। কেমন বৃষ্টি ঝরে, মধুর বৃষ্টি ঝরে, ঘাসে যে বৃষ্টি ঝরে, রোদে যে বৃষ্টি ঝরে আজ। কবি শ্রীজাতর কবিতা ইলশে গুঁড়ি। মেঘের নিচে লাইন পাতা, ট্রেন চলে না, সকাল থেকে দিচ্ছে হাওয়া ইচ্ছে বুড়ি। হাত বাড়িয়ে বর্ষাকালের মিস্ত্রি কেনা, মন খারাপের সাক্ষী কেবল ইলশে গুঁড়ি। জানলা খোলা, ভিজছে শহর ঝমঝমিয়ে, তোমার খেলা ভাঙার কথা মেঘ কি জানে? আজ বাদে কাল পরশু আসছে নাছোড় বিয়ে, কাদের যেন ট্রেন চলে যায় আকাশ পানে। আকাশে মা থাকেন তোমার, অনেক দিনই খবর পাঠান ভালো মন্দ রান্না হলে।
হাত বাড়িয়ে বর্ষাকালের কাবাব চিনি। তুমিই বলো, খুব সহজে কি পায় সকলে? যে যায় তাকে যেতে দেওয়াই সবচেয়ে ভালো, আর যে থাকে তার থাকতে পারাই আসল কথা। পাখির বাসায় দু এক কুচি রঙিন পালক, মানুষই তার নাম রেখেছে বিষণ্ণতা। মায়ের কথা খুব মনে পড়ছে, ঘায়ের কথা মনে পড়ছে। শেষ চিঠিটা কেমন কঠিন ছিল। মেহেন্দি রং সন্ধে শোনায় লগ্নচ্ছটা বর্ষাকালের মারু বেহাগ। সমস্ত দিন পারলে কাঁদো, কোলবালিশের শরীর ভেজাও। পারলে ভাঙো একটা দুটো কাচের চুড়ি। মেঘের নিচেই লাইন পাতা। আড়ালে যাও, মন খারাপের সাক্ষী থাকো ইলশে গুড়ি। পড়ছি নির্মলেন্দু গুণের লেখা বৃষ্টি। আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি। গাছের পাতা কাঁপছে আহা, দেখতে কি যে মিষ্টি। কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী। বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নর্তকী। চিলেকোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে। চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে। হাসিরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে। উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। আকাশ এত কাঁদছে কেন? কেউ কি তাকে গাল দিল? ছিঁচকাঁদুনি মেঘের সাথে গাছগুলি কি তাল দিল? সকাল গেল, দুপুর গেল, বিকেল হয়ে এলো কি? আচ্ছা মাগো, তুমি বলো, মেঘের আজ পেল কি? পড়ছে ওবায়দ আকাশের কবিতা নতুন বর্ষাকাল এই তল্লাটে। মেঘ ভর্তি শরীর নিয়ে পাহাড়ে হাঁটছি, সামনে পড়ে যাবার ভয় আমাকে দেখে সাহস জোগালো। সম্মুখে দাঁড়িয়ে দেখি কালিম্পং পাহাড়ের নিচে রবীন্দ্রসঙ্গীত থেকে ব্যাকুল বর্ষণ শুরু হয়েছে। যখনই তোমাকে খুঁজতে খুঁজতে জানাবো ছেড়ে আসা শহরের রক্তাক্ত অসহায়ত্ব আর দেশদ্রোহিতার কথা, তোমার চিৎকার শুনে স্তব্ধ হলো পাহাড়ি ভূমি। অথচ কোথাও তুমি নেই। চিঠি লিখছ, দ্রুত ফিরে এসে শাখা হাফন বেড়াতে যাবার সিদ্ধান্ত বাতিল করতেই হবে। মেঘ বৃষ্টি খুলে পাহাড় থেকে ফিরছি, তোমার মেঘের ভিতরে লুকিয়ে থাকার দৃশ্য এই তল্লাটে নতুন কোনো বর্ষাকাল বলে বিবেচিত হলো। কবি সত্যেন্দ্রনাথ দত্তের ছড়া কবিতা ইলশে গুঁড়ি। ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম। ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুন লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে। মেঘের সীমায় রোদ হেসেছে আলতা পাটি হিম। ইলশে গুড়ি হিমের কুড়ি রোদ্দুরে রিমঝিম। হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায় লেজ তুলে, কেউ ডিগবাজি খায় নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ। উলসে উঠে মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে? ঝুমরো চলে ইলশে গুড়ি মুক্ত ফলেছে।
ধানেকে বনে চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে নুলো, ব্যাঙ ডাকে ওই গলা ফুলো আকাশ গলেছে, বাঁশের পাতায় ঝিমই ঝিঝি বাদল চলেছে। মেঘায় মেঘায় সূর্যি ডোবে, জড়িয়ে মেঘের জাল, ঢাকলো মেঘের খুঁজছে পোষে, তালপাটালির ঠাল। লিখছে যারা তাল পাতাতে খাগের কলম বাগিয়ে হাতে, তাল বড়া দাও তাদের পাতে টাটকা ভাজা চাল, পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল। খেজুর পাতায় সবুজ টিয়ে গড়তে পারে কে, তালের পাতার কানাই ভেপু না হয় তাদের দে। ইলশে গুড়ি জলের ফাঁকি ঝরছে কত বলবো টাকি, ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে, পড়তে পাখায় লুকালো জল ভিজলো না কোষে। ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি পরীর কানের দুল, ইলশে গুঁড়ি ঝরো কদম ফুল। ইলশে গুঁড়ির খুনসুরিতে ঝাড়ছে পাখা টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দোদুল দুল। ইলশে গুঁড়ি মেঘের খেয়াল ঘুম বাগানের ফুল। ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি দিনের বেলায় হিম। ইলশে গুঁড়ি পরীর কানের দুল, ইলশে গুঁড়ি ঝরো কদম ফুল। ইলশে গুড়ি ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি। ঝড় শাহীন বিন সিরাজ। একদিন হঠাৎ দুরন্ত বর্ষা এলো আকাশ ভেঙে। সেই বুঝলাম প্রেম শুধু কোমল নয়, তাতে ঝড় আছে, বিদ্যুৎ আছে, আছে হাওয়ার সেই অস্থির ছোঁয়া, যা মানুষ পটে কখনো সাহস জাগায়, ভয়ের মতো থমকে দেয় কখনো। দিনটা যেন ছিল কালো মেঘের ডালি, আর সেই বজ্র বৃষ্টির ডাক উন্মুক্ত উদ্দাম অনিবার্য। আমার ভেতরের সমস্ত অনিচ্ছা অজান্তেই খসে পড়েছিল। পাতা যেমন ঝড়ে উড়ে যায়, আমার অনুভূতির সূর্যগ্রহণ হয়েছিল। প্রেম ঠিক তুফানের মতো, একদিকে অদ্ভুত উন্মাদনা, অন্যদিকে ভাঙনের অঙ্গীকার। ছুটছিলাম রোদ ঝলমলে দুপুরে, পেছনে জমছিল মেঘ, প্রশ্নহীন প্রতিশ্রুতিহীন। সেই প্রেমে শব্দ ছিল না, ছিল শুধু গর্জন। হাতে হাত রেখে ভিজেছিলাম যন্ত্রণায়, বৃষ্টির ফোঁটায় ফোঁটায় জমেছিল ভেঙে পড়া স্বপ্নের কণাগুলো। প্রস্থানটা ছিল সেই ঝড় শেষে নিঃশব্দ বিকেল, কিছুই না বলা বিদায়ের কথা। সবকিছু বোঝা যায় পাখিদের স্তব্ধতায়, গাছের নীরবতায়, জানালার বাইরে জমে থাকা জলের ক্লান্তি থেকে। এখনো সন্ধ্যাবেলা এলে মনে হয় ফিরে আসবে রংধনু নয় ঘূর্ণিঝড় হয়ে, ফের ধুলোর মধ্যে ছড়িয়ে যাবে, যা করেও ভাঙে, ভেঙেও গড়ে। আমি আজ অপেক্ষা করি একটা নতুন মৌসুম, নতুন ঝড়, সেই পুরনো বৃষ্টি মাখা হাসি। যদি মন কাঁদে, হুমায়ুন আহমেদ। যদি মন কাঁদে, তুমি চলে এসো এক বরষায়। এসো ঝড়ো ঝড়ো বৃষ্টিতে, জলভরা দৃষ্টিতে, এসো কোমল শ্যামল ছায়। চলে এসো, তুমি চলে এসো এক বরষায়।
যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়। যদিও তখন আকাশে থাকবে বৈরী, কদমগুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি। উতলা আকাশ মেঘে মেঘে হবে কালো, ঝলকে ঝলকে নাচিবে বিজলি আলো। তুমি চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়। নামিবে আধারো বেলা ফুরাবার ক্ষণে, মেঘমল্লার বৃষ্টির মনে মনে। কদমগুচ্ছ খোঁপায় জড়াইয়ে দিয়ে জলভরা মাঠে নাচিব তোমায় নিয়ে। তুমি চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়। বর্ষায় দুপুর ভিজছে, কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। বর্ষায় ভিজছে দুপুর, নির্বোধ উবুজুব অসথের মতো। একাকী স্ফটিক দুপুর, বর্ষায় ভিজে ভিজে হচ্ছে ধূসর। বর্ষায় ভিজছে। এই মাত্র একটি বাস তার স্ফীত পেটে একরাশ যাত্রী ভরে নিল। মাথায় ছাতা রেখে একটি লোক সন্তর্পণে যাচ্ছে হেঁটে রাস্তায়। বর্ষায় ভিজছে দুপুর, হলুদ দালান, লাইট পোস্টে কাক, রিকশার যাত্রী। একটি ঠেলাগাড়ি চিত হয়ে শুয়ে আছে, জনৈক আসন্ন প্রসবা নারীর মতো। সেও ভিজছে তুমুল। দুষ্ট কিশোরীর মতো বর্ষারা যেন খেলছে কৈশোর লুকোচুরি নির্দোষ খেলা ঘরে। পুতুলের বিয়ে হয়ে গেলে এ যেন ইচ্ছাকৃত অশ্রু আকাশের নির্মল নীল ছিঁড়ে ছিঁড়ে। কৈশোরের বর্ষা যেন এ নয়। আজকাল বর্ষাতেও সুর নেই, চশমার লেন্সে তার নগ্ন ছবি। সেদিন নির্দোষ বর্ষায় সমস্ত শহর দুপুরের বুকে বসেই ভিজল দ্বিধায়। সমস্ত দুপুরটাই ভিজে গেল বর্ষায়। কবিতা কেবল শব্দের বিন্যাস নয়, কবিতা আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা, আমাদের আনন্দ বেদনার সবচেয়ে নির্মল উচ্চারণ। আজ সেই উচ্চারণে, সেই অনুভূতির বৃষ্টি ধারায় আমরা কিছুটা সময় একসঙ্গে ভিজেছি। নিঝুম বৃষ্টির সুর আজ এখানেই শেষ করছি। তবে শেষ মানেই তো শেষ নয়। প্রতিটি বিদায়ের ভেতরেই লুকিয়ে থাকে আবার ফিরে আসার প্রতিশ্রুতি। শব্দকল্পের রুমের পক্ষ থেকে আজকের আয়োজনে অংশ নেওয়া সকল আবৃত্তি স্বজন এবং সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। কবিতা আমাদের মানবিক রাখুন, বৃষ্টির মতো নির্মল রাখুক আমাদের মন। আবার নতুন কোনো আয়োজনে নতুন কবিতার আহ্বানে আপনাদের সঙ্গে দেখা হবে এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।